3-4 জন বসে যাবে। আমরা এখন চিল্কার উদ্দেশ্যে যাচ্ছি। বোট কোথায়? আয় আয়, আমার ক্যামেরাটা নিয়ে যা। এই চলে আসছে, চলে আসছে। টুকি মারছে ওখানে। এক ধরনের টুল আছে, ডবল টুল। শিকারাটা তো দেখতে যা কাশ্মীরে বালি চোর সব ভর্তি হয়ে যায়। হ্যাঁ, সব উড়িয়ে দিতে বালি। খুবই সুন্দর বালি। আমাদের রেস কম আছে নাকি বিদেশকে ফেল করায়? গেল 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 গেল, পা ভিজে গেল, পা ভিজে গেল। কি সুন্দর জলটা।